আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে লজিটেকের একটি স্পিকার নিয়ে আসলাম, আর এই স্পিকারটি দারুণ স্পেশাল এবং এই স্পিকারটিতে কত ওয়াট রয়েছে, কত প্রাইস রয়েছে, কারা কিনবেন আর কিসের সাথে এটি ব্যবহার করবেন, এই সব জানতে হলে পুরো ভিডিও আমার সাথে থাকুন। আমি মনির আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ঢাকা ইনফো চ্যানেল। আমরা স্পিকারটি আনবক্সিং অলরেডি শুরু করেছি এবং এটি আপনারা কিন্তু ভিডিও শেষে সাউন্ড টেস্ট শুনতে পারবেন। তবে এটি রেকর্ডিং সাউন্ড, এটির অ্যাকচুয়াল কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, তবে আপনারা কিছুটা আইডিয়া পাবেন। তো আমরা স্পিকারটি আনবক্সিং এবং রিভিউ করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং ভিডিও শেষে কিন্তু আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন কোথা থেকে কিনবেন। তো দেখুন, আমরা বক্সটি খুলে ফেলেছি অলরেডি। এটির মডেল হচ্ছে লজিটেক Z623। এটি অনেক পুরনো একটি মডেল এবং এই স্পিকারটি কিন্তু আজও অবধি দারুণ সেরা, কারণ এটির কিন্তু স্পেশালিটি হচ্ছে এটির সাউন্ড কোয়ালিটি। এটি কিন্তু 360 সাউন্ড পাবেন এবং এই স্পিকারটিতে সাউন্ড বেজ এত বেশি হার্ডি যে সাউন্ড ফাটার কোনো সম্ভাবনা নেই। এবং স্পিকারটিতে আপনারা কিন্তু স্পেশালি ওয়ার্ড হিসাবে যেটি পাবেন সেটি হচ্ছে 200 ওয়াটস, আর এখানে পিক করবে 400 ওয়াটস। সো হিউজ পাওয়ারফুল কিন্তু এখানে আপনারা সাউন্ড কোয়ালিটি পাবেন এবং লাউড সাউন্ড পাবেন এবং 360 সাউন্ড পাবেন, কারণ এখানে 2:1 আপনারা 200 ওয়ার্ড একুরেটলি পাচ্ছেন। তো এটি কিন্তু জেনেতনো কথা নয়। সাধারণত 2:1 স্পিকারগুলোতে আমরা কিন্তু ওয়ার্ড হিসাবে 40 ওয়াট, 50 ওয়াট, 60 ওয়াট বা 70 ওয়াট হাইস্ট পেয়ে থাকি, বাট এটি কিন্তু আপনারা 200 ওয়াট অরিজিনালি পাবেন আর পিক করবে 400 ওয়াট। তো এখানে সাউন্ড কোয়ালিটি কেমন হবে আপনারা নিজেরাই যখন এটি বাস্তবে শুনবেন তখন নিজেরাই এটি অনুধাবন করতে পারবেন। তো আমরা আপনাদেরকে স্পিকারটি দেখাবো এবং ভিডিও শেষে আবারও বলছি যে আপনাদেরকে একটু শোনাবো যে স্পিকারের সাউন্ড কোয়ালিটি কেমন, তা আপনারা কিন্তু আইডিয়া পাবেন। এখন আপনাদেরকে আইডিয়া দিব কারা এই স্পিকারটি কিনবেন এবং কিসে কিসে এই স্পিকারটি প্লে করবেন। বিশেষ করে যারা টিভির সাথে, কম্পিউটারের সাথে, ল্যাপটপের সাথে বা ট্যাবের সাথে, মোবাইলের সাথে সবাই কিন্তু এটি ইউজ করতে পারবেন। তবে মোবাইলের জন্য এটিতে কিন্তু যেহেতু ব্লুটুথ অপশন থাকবে না, সেহেতু আপনারা যদি চান একটি ব্লুটুথ ডিভাইস কিনে আপনারা ব্লুটুথের মাধ্যমেও কিন্তু এটি প্লে করতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঢাকা ইনফো চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো যেটি বলছিলাম যে এই স্পিকারটি কিন্তু আপনারা মোটামুটি সব কিছু দিয়েই প্লে করতে পারবেন এবং এটি কিন্তু স্পেশালি আমি বলবো যারা টিভি, কম্পিউটার, ল্যাপটপ দিয়ে বাজাবেন বা আপনারা যদি কোনো শোরুমে লাগাতে চান, বাসায় ইউজ করতে চান সেটিও করতে পারবেন। তবে এটির সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক লাউড এবং বেজ হবে ডেপথ, এবং এটি যেহেতু 360 সাউন্ড এখানে রয়েছে সেহেতু কিন্তু আপনি এর কোয়ালিটি কিন্তু অসাধারণ পাবেন। তো আমরা এই স্পিকারটি আপনাদেরকে আবারও রিকমেন্ড করব, যারা একটু ভালো মানের অর্থাৎ এই 15,000 টাকার মধ্যে কোনো স্পিকার কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই স্পিকারটি প্রিফার করতে পারেন। বর্তমানে স্পিকারের দাম বেড়েছে, যদিও এটি দাম কিন্তু আগে একটু কম ছিল, তবে এখন সব স্পিকারের দামই কিন্তু বেড়েছে, সাথে সাথে এটির দামও বেড়েছে। তো এখন এই স্পিকারটির কিন্তু বর্তমানে 14,000 টাকা, তবে আমরা কিছু ডিসকাউন্ট আপনাদেরকে দিব। যারা ঢাকা ইনফো চ্যানেলের সাবস্ক্রাইবার তারা কিন্তু অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন। এই স্পিকারটি কিন্তু আমরা আগে যখন এসেছিল তখন আমাদের ওই লটটাতে কিন্তু আমরা একটু কম দিয়েছিলাম, তবে এখন নতুন রূপে যে স্পিকারগুলো আসছে সেগুলোর প্রাইস কিন্তু একটু বেশি। সো আপনাদেরকে এটি মাথায় রাখতে হবে, যাদের দরকার তারা কিন্তু খুব দ্রুত নিয়ে নেবেন। এটির দাম কিন্তু অলরেডি এমআরপি হয়ে গেছে 17,000 টাকা। তো আপনারা এটি খেয়াল রাখবেন, যাদের দরকার তারা খুব দ্রুত এই স্পিকারটি কেনার চেষ্টা করবেন। আমরা কিন্তু আপনাদের অফার প্রাইস এখন অবধি দিচ্ছি, তবে খুব বেশি কমাতে পারবো না, আগের তুলনায় একটু প্রাইস বেড়েছে। চলুন আমরা এখন এই স্পিকারটি শুনে নেই।